দেখুন আমি আমার ফোনের মধ্যে কল করে দিয়েছি, এখন আমার ফোনের মধ্যে কল আসবে। হ্যালো মিস্টার ইসমাইল ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছো না কেন? ইসমাইল ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বিশ্বের সেরা বাঁশির সুর দিয়ে আমার নাম বসিয়ে আমি এখানে অনেক সুন্দর একটি রিংটোন তৈরি করেছি। আর এই রিংটোনটি বন্ধুরা আপনাদের বন্ধুরা যখন শুনবে, আপনাদের ফোনে যখন কল আসবে, যে কোনো মানুষ এই রিংটোনটি শোনার পর তারা অবাক হয়ে যাবে এবং আপনার কাছে জিজ্ঞেস করবে যে আপনি এরকম রিংটোন আপনার ফোনের মধ্যে কোথা থেকে ডাউনলোড করে লাগিয়েছেন, কিভাবে আপনি এই রিংটোনটি বানিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে অনেকটাই অসাম এবং অনেকটাই সুন্দর লাগে, যার কারণে আপনারা চাইলে আপনাদের ফোনের মধ্যে এরকম সুন্দর রিংটোনটি আপনারা নিজেরাই তৈরি করে আপনারা আপনাদের ফোনের মধ্যে রিংটোনে সেট করে দিতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিশ্বের সেরা বাঁশির সুর দিয়ে কিভাবে রিংটোন তৈরি করবেন আপনাদের নাম দিয়ে। তো চলুন ভিডিও স্টার্ট করা যাক। বন্ধুরা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্রথমত আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে বন্ধুরা সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা বেল আইকন, এই বেল আইকনটাকে ক্লিক করে অলে প্রেস করে দেবেন এবং ওকেতে প্রেস করে দেবেন। যারা লাইক করেন না, এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এটাতে ক্লিক করে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে এসে আপনারা আপনাদের মতামত শেয়ার করে দেবেন। এখানে আপনারা নাইস, থ্যাংক ইউ লিখে আপনারা কমেন্ট করে দেবেন। এটাই সহজ এরকম ধরনের রিংটোন তৈরি করা, জাস্ট 1 মিনিটের মধ্যে আপনারা এরকম ধরনের রিংটোন তৈরি করতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনাদেরকে একটি লেখা আপনাদের ফোনের মধ্যে লিখতে হবে। যেমন ধরুন আমি এখানে নোটপ্যাডের মধ্যে লিখে রেখেছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফোনের নোটপ্যাডের মধ্যে লিখে রেখেছি হ্যালো মিস্টার ইসমাইল ভাই, তারপর আমি দিয়েছি ডট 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 ডট, এগুলা দিয়েছি কারণ হ্যালো মিস্টার ইসমাইল ভাই বলার সাথে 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 যেন তোমার মোবাইলে ফোন এসেছে এটা যেন সাথে সাথে ম্যাচিং হয়ে না যায়। যেমন ধরুন এখানে হ্যালো মিস্টার ইসমাইল ভাই, একটু করে অপেক্ষা করবে, তারপর বলবে যে কি তোমার মোবাইলে ফোন এসেছে, তারপর এখানে ডট থাকার কারণে তারপর এখানে স্পেস হিসেবে কাজ করবে এটা, ঠিক আছে। তো এভাবে আপনারা এই লেখাটা এখানে লিখবেন। আপনারা দেখতে পাচ্ছেন দয়া করে কলটি রিসিভ করুন, কি হলো ফোন ধরছো না কেন, ইসমাইল ভাই ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি রিসিভ করুন। এটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা চাইলে কপি পেস্টও করতে পারেন। এই লেখাটি এখানে লিখে নেওয়ার পর আপনারা এখান থেকে এই লেখাটিকে এখানে কপি করবেন। যদি আপনারা নিজেরাই লেখেন তাহলে এভাবে আপনারা এই লেখাটাকে এভাবে কপি করুন, চেপে ধরবেন, তারপর আপনারা কপি করে নেবেন। এইভাবে কপি, এখানে দেখতে পাচ্ছেন কপি ক্লিক করলাম। এখন এখানে আমি আপনাদেরকে দুটো অ্যাপ্লিকেশন দেখিয়েছি, এই দুটো অ্যাপ্লিকেশন কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও লাস্টে দেখাবো। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে T2S, ভালোভাবে লক্ষ্য করবেন T2S, এই অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আমি এই লেখাটা আমি লিখে রেখেছি, কিন্তু এই লেখাটাকে আমি এখান থেকে ক্যান্সেল করে দেব। তো এই লেখাটাকে আমি এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে। এখন আমি যে কপি করেছি লেখাগুলা, সেই লেখাগুলো আমি এখানে পেস্ট করে দেব। তো আমি স্ক্রিনের মধ্যে এভাবে চেপে ধরলাম এবং পেস্ট বাটন আসলো, এখানে পেস্ট করে দিলাম। আপনারা এখানে লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে লেখাটা এখানে চলে আসলো। এখন এখানে লেখাটা যখন এখানে চলে আসবে তখন আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে এখানে চাইলে আপনারা ভয়েসটা শুনতেও পারেন। এখানে আপনারা নিচে একটি সেটিং অপশন দেখতে পাচ্ছেন, সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখানে স্পিচ সার্ভিস বাই গুগল এটা থাকবে, এখানে দুইটা অপশন উপরেরটা থাকবে, এটা আপনাদের বাই ডিফল্ট থাকবে। এখন এখানে স্পিচ ভয়েসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঙালি আছে, উপরের অপশনটাতে ক্লিক করুন, এখানে আপনারা বাঙালি করে দেবেন। তারপর ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এই নিচের অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের বেসিক্যালি বাংলাদেশ 2 এরকম সিলেক্ট থাকবে, কিন্তু আপনারা যদি মেয়ে কন্টে করতে চান ফিমেল ভয়েসে তাহলে আপনাদেরকে ইন্ডিয়া 1 ক্লিক করতে হবে। জাস্ট এটুকু কাজ করে দেওয়ার পর আপনারা ব্যাকে যাবেন। এখন আপনারা ভয়েসটাকে এখান থেকে প্লে করে শুনে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন 3 ডটসে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে MP3 ফরম্যাটেও সেভ করতে পারেন, আমি আপনাদেরকে বলবো ওয়েব ফরম্যাট এটাতে সেভ করার জন্য। নিচেরটাতে এখানে সেভ করার জন্য একটি অপশন আসবে, তো এখানে আপনারা কি করবেন, আপনাদের নিজের নাম বা যে কোনো কিছু আপনারা লিখে দিবেন যেটা আপনি খুব সহজে খুঁজে পাবেন, ঠিক আছে। তো আপনি চাইলে নতুন একটি ফোল্ডারও বানাতে পারেন। যেমন ধরুন এখানে 3 ডটসে ক্লিক করে আপনারা চাইলে ক্রিয়েট এ ফোল্ডার করতে পারেন এবং সেই ফোল্ডারে আপনি রেখে দিতে পারেন। যদি আপনার মেমরি কার্ডে অনেকগুলো ফোল্ডার হয় তাহলে আপনি হয়তো খুঁজে পাবেন না, সেই জন্য বলে দিলাম। তো এটাকে সেভ করে দেবেন। তো সেভ করে দেওয়ার পর আপনারা ওকেতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা বের হয়ে যাবেন, তাহলে আপনাদের ভয়েসটা রেডি হয়ে গেল।
এখন আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে বাঁশির সুর ডাউনলোড করতে হবে। বাঁশির সুর যেমন ধরুন আমি ডাউনলোড করে রেখেছি, আমার এখানে আমি ইন্টারনেট থেকে ডাউনলোড করেছি। তো আপনাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দেবো। গুগল ড্রাইভের মধ্যে ক্লিক করবেন, তারপর আপনাদের ডাউনলোড বাটন আসবে, রিংটোনগুলো চুজ করবেন কোন কোন রিংটোনটি আপনাদের পছন্দ হবে। আমি 10-12টা বাঁশির সুর, ফেমাস বাঁশির সুর আমি দিয়ে দেবো, যেগুলো আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যেমন ধরুন এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু বাঁশির সুর এখানে ডাউনলোড করে রেখেছি, প্লে করে শুনিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে কপিরাইটের কারণে প্লে করব না বেশি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁশির সুর আমি ডাউনলোড করে রেখেছি। জাস্ট আপনারা বাঁশির সুরগুলো যখন ডাউনলোড করে নেবেন, একটি দুটি আপনারা পছন্দ মতো ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। দুটি অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম, বেস্ট MP3 এডিটর। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের মধ্যে আপনি ওপেন করুন। জাস্ট বন্ধুরা কোনো কাজই নেই, এখানে ভিডিও বানাচ্ছি যার জন্য আপনাদের একটু লম্বা মনে হচ্ছে। এখানে আপনারা মিক্সের মধ্যে ক্লিক করবেন, এই যে মাঝখানের এই মিক্সের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এখানে একটি অ্যাড চলে আসছিল, যার কারণে অ্যাডটিকে আমি কেটে দিয়েছি। এখন আপনারা বাঁশির সুরটি এখান থেকে আপনারা খুঁজে বের করবেন, ঠিক আছে। আপনার যদি নাম মনে থাকে তাহলে সার্চ বারে ক্লিক করে আপনারা খুঁজে নিতে পারেন। তো বাঁশির সুর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি বাঁশির সুর এখানে চলে আসছে। তো এখানে আমি এটাকে প্লে করে শুনবো, তো প্লে করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে একটি বাঁশির সুর এখানে আপনারা শুনতে পাচ্ছেন। এগুলো বন্ধুরা কিছু রিংটোন আমি আপনাদের জন্য দিয়ে দিব, যেগুলো আপনারা খুব সহজে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার কাছে এখানে আরও কিছু আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাই। যেমন ধরুন এটাতে আমি আমার ভয়েসগুলো লাগাবো, সেজন্য আপনাদেরকে এটার উপর একবার ক্লিক করতে হবে, তাহলে দেখতে পাচ্ছেন এখানে নিচে চলে আসছে, ঠিক আছে। আপনাদের যে বাঁশির সুরটি এখানে নিচে চলে আসছে। এখন আপনাদেরকে আপনাদের যে রিংটোনটি আপনারা বানিয়েছেন আপনাদের ভয়েস দিয়ে, সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমি সেভ করেছিলাম স্মাইল দিয়ে, তো আমি এখানে স্মাইল লিখলে সেটাকে আমি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন স্মাইল, নিচের এই অপশনটি দেখতে পাচ্ছেন স্মাইল, দেখতে পাচ্ছেন এখানে 12 সেকেন্ডের। তো এটাতে আমি ক্লিক করে দেব, ঠিক আছে। তাহলে দুইটাই আমাদের এখানে সিলেক্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে বাঁশির সুর আর নিচেরটা হচ্ছে আমার ভয়েস, যেটা আমি রেডি করেছি লেখাগুলো লিখে। তো এখানে আপনারা কি করবেন, মিক্সের মধ্যে ক্লিক করবেন, এই যে অপশনটাতে মিক্স। হ্যালো মিস্টার ইসমাইল ভাই, তোমার মোবাইলে ফোন এসেছে, দয়া করে কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছেন না? এখন আপনারা এখানে কি করবেন, আপনাদের যে বাঁশির সুরটির সাউন্ড একটু কমিয়ে দেবেন, ঠিক আছে, এবং আপনাদের ভয়েসটির সাউন্ড আপনারা বাড়িয়ে দেবেন, ঠিক আছে। বাড়িয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে মিক্স অডিওতে ক্লিক করবেন এবং আমি সাউন্ডটা কমিয়ে দিই, কপিরাইট আসবে কিনা জানি না। এখানে দেখতে পাচ্ছেন মিউজিকের মধ্যে আপনারা ক্লিক করে আপনারা রিংটোন করে দেবেন এবং সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর এখানে বন্ধুরা কাজ শেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে আমাদের ফোনের মধ্যে। এখন রিংটোনটি আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে গেছে। তো রিংটোনটি আপনারা খুঁজে পেতে কিভাবে ক্লিক করবেন আমি বলি। আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে যাবেন, যেখানে আপনারা মেমোরি কার্ডে যান, ফোন মেমোরিতে এখানে দেখতে পাচ্ছেন ফোন মেমোরি, এখানে যাব। এখানে যাওয়ার পর আমাদের ফোনের এই যে আমরা দেখতে পাবো এখানে মিউজিকে যাওয়ার পর আমরা বেস্ট MP3 এডিটর এখানে আমরা পেয়ে যাব। মিক্সের মধ্যে আমরা পাবো এখানে আমি যে রিংটোনগুলো এডিট করেছি, ঠিক আছে। যেমন ধরুন এই যে আমি রিংটোনটা এখন এডিট করেছি ইসমাইল নামের, প্লে করি। কলটি রিসিভ করুন। কি হলো, ফোনটা ধরছেন না কেন? ইসমাইল ভাই, ইমার্জেন্সি কল এসেছে, প্লিজ কলটি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো এখান থেকে আপনারা রিংটোনটাকে আপনাদের ফোনের রিংটোনের মধ্যে আপনারা চাইলে সেট করতে পারেন। সেট অ্যাজ করে আপনারা এটাকে সিম 1 সিম 2 যেখানে মন চায় আপনি অ্যালার্ম, যেখানে মন চায় আপনি সেট করে নিতে পারবেন। তো আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনারা বেস্ট MP3 এডিটর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ফোনের মধ্যে ইনস্টল করবেন। আরও একটি অ্যাপ্লিকেশনের কথা বলেছিলাম, অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন T2S। তো আপনারা লিখবেন T2S, অ্যাপটি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো তিনটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশনে, রিংটোনের যে বাঁশির সুরগুলো থাকবে ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। খুদা হাফেজ।